নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ রবি ঠাকুরের 163তম জন্মদিবস, তার চরণে শ্রদ্ধা জ্ঞাপন করে আমার একটি ছোট্ট পরিবেশনা। এই গানটি আপনাদের সবার কাছেই খুব পরিচিত একটি গান। এই গানটি রাগ মেঘমল্লারের উপরে বেস করে, রচনাকাল 26শে শ্রাবণ 1336 বঙ্গাব্দে এবং খ্রিস্টাব্দে যদি আমি বলি 11ই আগস্ট 1929 খ্রিস্টাব্দে। রচনা স্থান শ্রীনিকেতন। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির। হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণগীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর মগন আনন্দ গণ গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির। হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর। বরণে শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তা, পাঠালে তাহারি ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। বরণে শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তা, পাঠালে তাহারি ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। মাঠের কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ। ছিন্ন হয়েছে বন্দন বন্দির, ছিন্ন হয়েছে বন্দন বন্দির। হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়া সমৃত অঙ্গ, হে গম্ভীর হে গম্ভীর।